রাস্তা ভুলে গেছি মেন কথা, মানে বুঝতে পারছি না এতগুলো রাস্তা, এই পাশে রাস্তা ওই পাশে রাস্তা। ফাইনালি পেয়ে গেছি। Hey guys, welcome back to my new vlog. তো কেমন আছো তোমরা? জানিস তোমরা ভালোভাবে। বাই দ্য ওয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আবার একটা নতুন জায়গা এক্সপ্লোর করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো থাম্বনেল ডেসক্রিপশন দেখে তো বুঝে গেছো কোথায় গেছি, কোথায় যাবো। তো বাই দ্য ওয়ে চলো ফটোফট যাওয়া যাক, বেশি লেট না করে। তো চলো ফটোফট। রাস্তা দিয়ে আসবা, এইখানে রোহিণী বাম্বু কটেজ রেস্টুরেন্ট আছে, এই রাস্তা দিয়ে যেতে হয়। তো এই রাস্তা দিয়ে যাবো, যাওয়ার পর একটা ব্রিজ পাবো। তো তোমাদের সব কিছু ডিটেলস দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বাই দ্য ওয়ে চলো যাওয়া যাক। মেন ডেস্টিনেশন আমাদের আজকে দার্জি ওয়াটারফল। সো গাইস ফাইনালি দেখো ব্রিজটাতে পৌঁছলাম। জাস্ট ওখান থেকে ভিতর ঢুকে জাস্ট ব্রিজের সামনে আসবা। এই ব্রিজটা দেখো, এই যে অসাধারণ লেভেলের, খুব সুন্দর লাগছে। এদিক দিয়ে রাইট সাইডে তোমাকে সিধা যেতে হবে। এদিক দিয়ে এখন চলো আমরা এখন নদীর সাথে সাথে যাবো। এখানকার দুটো রাস্তা আছে, একটা সামনে দিয়ে একটা যায় জঙ্গলের রাস্তা, আবার একটা নদীর রাস্তা। যেরকম কমলা ওয়াটারফলে গিয়েছিলাম নদীর রাস্তা আর জলের রাস্তা, তো এটা তো সেম আমরা জলের রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ জলের রাস্তা রিস্ক কম, মানে জল বাড়ার রিস্ক আছে বাট কিন্তু হারানোর রিস্কটা কম। তো তাই আমরা এখন নদী হয়েই যাবো। তো ফটোফট চলো, আজকে তিনজনই যাচ্ছি, বেশি যাচ্ছি না। গাড়ি পার্ক করে জাস্ট নামছি এখন আমরা। ওই দিক দিয়েও যাওয়া যায়, ওই সাইড দিয়ে, এই সাইড দিয়েও নামছি আমরা এখন নিচ দিয়ে। তো চলো ভাই নামি এখন ফটোফট, চলো নামি। এই দিক দিয়ে নেমে সিধে যেতে হয়, গাড়ি এখানে পার্ক করছি, নেমে জাস্ট এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো নদী আছে, একটা লেফট সাইডে পড়ে, একটা রাইট সাইডে পড়ে। তো রাইট অবভিয়াসলি রাইট সাইডে হবে, তো আমরা রাইট সাইডে যাচ্ছি। মানে পুরো ডিটেলস আমরা রাস্তাটা চিনি না, তাও আমরা একটা নিজের নদীর পাশেই জঙ্গলের রাস্তা পারবো একটা সাইডেই হালকা করে লেফট সাইডে। তো এখন জঙ্গলের রাস্তা দিয়ে উপরে যাচ্ছি আমরা ট্রেকিং করে। মানে একটু হাঁটলামই হাফসায় গেলাম। পরে আমরা 9টার দিকে, 8:30 দিকে বাড়ি থেকে বেরিয়েছি, প্রায় এখানে পৌঁছে তো 9টা বেজে গেছে। তো এখন আমরা ট্রেকিং করছি। টাইমিংটা বলি, প্রায় আমরা 9টা, 9:30 দিকে ট্রেকিং করা শুরু করেছি। তো দেখি এখন কখন পৌঁছাই আমরা আমাদের মেন ডেস্টিনেশনে। তো চলো যাওয়া যাক। জাস্ট এদিক দিয়ে হালকা করে উঠে আসলাম এই রাস্তা দিয়ে। এখানে দুটো রাস্তা মানে ঘেরা দেওয়া আছে, বুঝতে পারবো তোমরা। এখানে একটা রাস্তা, দুইটা রাস্তা, তিনটা রাস্তা। আমরা দুজনই কনফিউজ কোথায় যাবো, সিধা যাবো নাকি রাইট সাইডে। আমাদের যখন রাইট সাইডেই আছে ওয়াটারফলটা, তো রাইট সাইডে ভাবতেছি যাবো। বাট ভাই গেল দেখতে যে কোনো বাড়ি আছে, লোক টোক আছে নাকি। তো এদিকে গেল আরেকটা ভাই, এদিকে দেখতে গেল রাস্তাটা। আর এখানে আমি দাঁড়ায় আছি দুজন সবার মাঝখানে, যে কোথায় আছে ওয়াটারফলটা। এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো, কনফিউজ। তো চলো দেখি ভাই, রাস্তা আছে দিকে, উপরে উঠতে হবে না? তো এই গাছ এদিক দিয়ে পুরো একদম পুরো খাড়া উপরে উঠতে হবে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ রাস্তাটা এরকম মানে হালকা উঁচা। তো দেখি ও আসুক আগে, কোন পাশে যাওয়া যায়। গাছ ওই রাস্তা দিয়ে যাচ্ছি না, এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি আবার। এখন উপরে খাড়া একদম উপরে উঠবো। গাছ দেখতে পাচ্ছ দুটো রাস্তা পড়ছে, এই দুটো রাস্তার মধ্যে নিচের রাস্তাটাই যাবা, উপরের রাস্তাটা হয় পাহাড়ে উঠে। বাট এই রাস্তাটা তুমি ওয়াটারফল, দার্জি ওয়াটারফলের দিকে যাবে, এদিকে ঘুরে এদিকে নিচে যাবে, সিধা যাবে। তো নিচের রাস্তাটা তোমরা যাবা। নিচে যেতে হবে মনে হয়, একটা উপরে ছিল না, উপরে রাস্তা গেছিল, ওই যে একটা রাস্তা আছে, ওই যে একটা, অত দূর থরি না।
নিচ দিয়ে না, নিচ দিয়ে নদী নদী গিয়ে ভালো হবে মনে হচ্ছে। চলো নদী দিয়ে চলো, রাস্তা না হোক আর না হোক। হ্যাঁ कोई है हम लोग को रास्ता दिखा दो। चलो चलो दिख दी जाए, नदी दी जाए ना वाले। हेलो एक्सक्यूज मी, हम लोग रास्ता भूल गया है, फिर भी हम लोग जाएंगे। আমরা রাস্তা ভুলে গেছি, মেন কথা মানে বুঝতে পারছি না এতগুলো রাস্তা, এই পাশে রাস্তা ওই পাশে রাস্তা। তো গাইস নিচে নদীটা আছে, তখন ভাবছি যে নদীর সাড়ে সাড়ে যাই। গাইস মানে বলতে পারছি না, মানে ম্যাপে দেখাচ্ছে এই পাশে আছে, এই পাহাড়ের পিছনে হয়তো দেখাচ্ছে। এখানে রাস্তা দেখতে পাচ্ছি, বাট এখানে একটা রাস্তা আছে, জল আসছে, ভাবছি যে এই পাশে হবে নাকি, এই পাশে কনফিউজ হয়ে যাচ্ছি। তো আমি তাও ভাবছি যে একবার সামনে যাই, সামনে গিয়ে দেখি এই রাস্তা দিয়ে যখন সামনের দিকে যাব, সামনে গিয়ে দেখি যে এই পাশে আছে নাকি কোনো ওয়াটারফল বা রাস্তা। তো এই দিক দিয়ে একটু হালকা দেখে তারপরে যদি না হয় তাহলে আবার রিটার্ন এই পাশে যাবো। হ্যাঁ পেয়ে গেছো না? পেয়ে গেছে গাইস, ফাইনালি পেয়ে গেছি আমাদের মেন ডেস্টিনেশন দার্জি ওয়াটারফল। মানে লেভেলে লাগছে ভাই। চলো ফটোফট চলো। ওই যে দেখেছি গাইস, ওই যে দেখতে পাচ্ছ গাইস, ওই যে সামনে চলো, সামনে দেখাচ্ছি চলো গাইস, পেয়েছি গাইস, চলো হাঁটতেছি এখন পেয়ে গেছি গাইস। আমাদের হাঁটতে হাঁটতে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। তো ফাইনালি গাইস এখান থেকে দেখতে পেলাম, আমি বললাম না সামনের দিকে হতে পারে, ম্যাপ দেখাচ্ছিল এই পাশে, বাট ম্যাপের ভরসা করো না। নদী দিয়ে আইসো, নদীর পাশে রাস্তাও আছে, রাস্তা দিয়ে আইসো, তোমরা কনফার্ম পেয়ে যাবে দার্জি ওয়াটারফল। ফাইনালি পেয়ে গেছি গাইস, চলো যাও। আমরা একটু রেস্ট নিলাম, একটু হালকা খাবো দাবো, তারপরেই সামনে ওয়াটারফলে দিয়ে যাবো। জল মোটামুটি আছে, তেমন বেশি নাই, কারণ বৃষ্টিটা তেমন পড়েনি, মেঘলা আকাশ, বাট বৃষ্টি পড়েনি এখনো। তো জলটা দেখতে পাচ্ছ হালকাই আছে, বেশি নাই। তো যাই হোক মজা লাগছে একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। তো নেক্সট আরও এক্সপ্লোর ভিডিও আসতে থাকবে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, তো অবশ্যই সাপোর্ট করো, বাস এটাই বলতে চাই। তো বাই দেবো এখন একটু হালকা খাওয়া দাওয়ার করি, খাওয়া দাওয়ার পরে ফিরে যাই। গাছ থাকবে ছাতু নিয়ে আসার, জল আর ছাতু মিক্স করে, লেবু মিক্স করে খাবো আমরা গাইস। পুরো ফাইনালি দেখো অবস্থা একদম হাতে, ছাতু ওরে বাপরে, দেখো ছাতু মিলাচ্ছে নাকি দারু মিলাচ্ছে ভগবান জানে। ও ভাই মানে এটা দেখলে লেভেল বাই লেভেল, কি মানে ওয়াইন শপে কাজ করা ফিল হচ্ছে আমার, ওয়াইন শপে কাজ করেছিল পুরো এক্সপিরিয়েন্স। গাইস জাস্ট খেয়ে দিয়ে এখনই মানে একটু হালকা ছাতু ফাতু খেয়ে এখনই বেরোচ্ছি, জাস্ট দেখবা সামনে চলে আসছি। সেরা লাগছে ভাই, সেরা গাইস, ওয়াটারফলটা সেরা লাগছে গাইস। কাছে চলে আসছি, মানে মোটামুটি হালকা ট্র্যাক করে আসলাম, মোটামুটি ধরো 45 মিনিট ট্র্যাক করতে লাগলো আমাদের ওয়াটারফল আসার জন্য। তো তোমাদেরকে বললাম যে নদীর সাইডে পুরো ডিটেলসটা বলে দিলাম, নদীর সাইডে হয়ে এবার যে পাশে একটা রাস্তা আছে, ওগুলো রাস্তার সাথে সাথেই আসবা, তোমরা এই ওয়াটারফলে চলে আসবা। দেখো কি সুন্দর লাগছে, ধরো সামনে যাই, তারপরে আর একটা সিনেমেটিক শট দেখাচ্ছি। তো এই জায়গাটা পাথরটা থেকে উঠলাম, জাস্ট কেবল উঠে দেখো ওয়াটারফলটা একদম কি সুন্দর, সেরা লাগছে ভাই। তোমরা
অবশ্যই আসো দার্জি ওয়াটারফল। কি বলবো, ভালো তো? একদম অসাধারণ ভাই, অসাধারণ। ট্রেকিং করে আসো প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিট লাগে ট্রেকিং করতে, মানে অসাধারণ। তোমরা দেখতে পাচ্ছ, জল বেশি থাকলে আরো হয়তো বেশি ভালো লাগতো, বাট এখন বৃষ্টি সিজন না, তেমন মোটামুটি বৃষ্টি পড়ছে না, এখন রোদ তার জন্য জল একদম কমে গেছে। তো ভাই চলো যাওয়া যাক, স্নান করে দেওয়া এখন। ওর মির্গি উঠছিল, মির্গি এখন ঠিক হয়ে গেছে। আমার ফোনের ভিতরে জল ঢুকছে, তো বড় জলটাকে বের করি। গাইস দেখতে পাচ্ছ এখানকার জায়গাটা একদম সেরা, দেখো শুয়ে আছে। আর এখন আমাদের স্নান কমপ্লিট, মানে শেষের দিকে শেষই হয়ে গেছে। তো পরিবেশটা একটু মানে কি বলবো, বলার মতো নেই ভাই, এত সুন্দর পরিবেশটা, তার মাঝে এত সুন্দর ওয়াটারফলটা, মানে একটা মুগ্ধই করে দেয়। গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন আমরা বেরোবো। তো ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং পেজকে ফলো করে দিও। তো চলো বাই দ্য ওয়ে যাওয়া যাক, এখন নিচে নামবো আমরা। তো কি মজা আসছে তো সবার? একদম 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 ইয়েস, তোমরা অবশ্যই আসতে পারো। তো অ্যাড্রেস আমি জায়গাটা দেখালাম যে কোন কোন রাস্তা দিয়ে আসবা, মানে জল দিয়ে শুধু আসবা। তো চলো বাই দ্য ওয়ে এখান থেকে ব্লগটা শেষ করা যাক।